বাহ কি চমৎকার, কি দৃশ্য! তোরা রোজা রমজান দিনে এখানে বসে বসে আড্ডা দিতে আসোস? ভাত তো আমার ঘিন্না লাগে, নামাজও ফরজ নাই, এখানে আড্ডা দিতে আসোস না? শুন, আমরা রোজাও রাখছি, আমরা নামাজটাও পড়ছি, ঠিক আছে? কিন্তু তোরে আমি মসজিদে দেখছি না, মানে ব্যাপারটা বুঝতেছি না। কিরে বন্ধু, রোজা রাখছস? আরে বন্ধু, আজকে রোজা রাখতে পারি না, কালকে রাখো। এই বসেন। বন্ধু, আজকে তো রোজা রাখছস। ইস রে বন্ধু, 1 মিনিট হলো রোজাটা রাখতে পারি না। আজকে তো রোজা রাখছস? ইস রে বন্ধু, আজকে রোজা রাখতে পারি না। বন্ধু, তোর গার্লফ্রেন্ডের কথা, আমি কালকে রোজা থাকি, কালকে। তুই কালকে রোজা রাখবি? তুই কালকে রোজা রাখিস, কালকে তো ঈদ। কি কস, কালকে ঈদ? তোর গার্লফ্রেন্ডের কথা করছি, আমি আগামী সব রোজা থাকুন। এখন আয় চিপ ওলাগুলি। তুই না রোজা, আওয়াজ আইতাছে কি? বেটা, এই এটা আমাদের সুজন না? হ্যাঁ ভাই, এটা সুজন। ডাক দে তো। তুই ওরে ডাক দিছস? আসসালামু আলাইকুম ভাই। ভালো? ওয়ালাইকুম সালাম। ভালোই তো। ফেসবুক চালাস কি? প্রোফাইলে কি পিকচার দেস, ফটো সারস কি? লাইক কমেন্ট করে দিমু তো। আরে ভাইয়া, কমেন্ট না, কমেন্ট। ভালোই তো বলতেছ, হ্যাঁ? আস্তে আস্তে কি টপিক নফিল কথা হইতেছেন? রমজানের মাস, রমজান নিয়ে কথা কইব। কি তুই রোজা রাখছস? আরে ভাইয়া, দেশে যে গরম বুঝিনি, আর আরামা কইছে, আমি একটু অসুস্থ তো, আরামা কইছে রোজা থাকতে না, এটা লাগে রোজা রই না। বেটা, তুই মোর এলাকাতে আসছিস, মোর সামনে এডি কি খাস? হ্যাঁ, কি খাস রে বেড়ে? কি খাস? আর ব্যাগেরে দিয়ে গেছে, আমি ব্যাগেরে শেয়ারি খাইবার সময় ডাকি, ঠিক আছে? ভাইয়া এটা কি আনন্দ রোজা? আরে বেটা, আমি দেখতেছি এটা কি ফুলা, মানে কি মিশাইছে এটির মধ্যে, বুঝছ? এই রোজা রমজান এডি খাইস না, যা তোর পথে তুই যা। গেছস কিনা বুইলা মারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহর। কি ভাই, আপনি কি দেখছেন নি? বেটা, তোর কি মরে দেখে মনে হয় মুই রোজা রাখি নাই? রোজা একসাথে মরে ধরছে বেটা, রোজা মরে ধরছে। ভাইয়া, আপনি তো দেখলে মনে হয় রোজা রান্ন, আপনার ফোনের মধ্যে লেখা আছে রোজা রান্ন। কি কস বেটা, রোজা রাখি নাই? আচ্ছা, যেহেতু মনে হয়েছে তাহলে যা, বাইলে 1 প্যাকেট বিস্কুট আন। আচ্ছা ভাই, আনতেছি 1 প্যাকেট বিস্কুট। কিরে আনছস? পাইনাপল ভালো বিস্কুট খান।
সেলফা আজকে না আমি কি আপনার মতন রোজা না হয়েছি আমি তো রোজা রয়েছি হ্যাঁ বেটা কি খাইছি আমি আসি রোজা ধরছে ভাই রোজা ধরছে মরে বন্ধু তুই না রোজা? আচ্ছা দাঁড়াও আমি 1 মিনিট পরে কল দিতেছি এদিকে বন্ধু এদিকে খাওয়ার পরে গেলে হইতো না ভাই তোমারও উপকার করছি, তুমি এরকম করো, ভালো যাও। বন্ধু রমজান তো চলে আসছে এখন আজকে থেকে ভাবছি আমরা আর মিথ্যা কথা বলবো না চুরিদারি আর করবো না অনেক তো মিথ্যা বলছি আর তুই এটা কি লাগাচ্ছে সব লাগাইস না রমজান মাসে আল্লাহর একটু ইবাদত কর ভালো ঠিক আছে আর কখনো ভুলেও মিথ্যা কথা বলা যাবে না। তো সময় নামাজ পড়তে হবে আল্লাহর পথে চলতে হবে মিথ্যা কথা থেকে মানে প্রথমত বিরত থাকতে আজকে বন্ধু কালে থেকে সব কিছু আমরা সারি দিমু, ঠিক আছে নি? 1 মিনিট আমার কল আসছে হ্যালো হ্যাঁ আম্মু আম্মু আমি তো একটু কোচিং এ না আমি কোচিং এ স্যারের সাথে প্রাইভেট পড়তে হচ্ছে আম্মু আচ্ছা আম্মু আমি আসবো একটু পরে আসবো আম্মু রাখি তো হ্যাঁ অ্যাকশন আরে ভাইয়া আর দূর হালা ও সকিনা গেছো সকিনা ভালোই তো বড় অ্যাকশন তুই কালকে রোজা রাখবি যা তুই কালকে রোজা রাখিস না